সাজনা শাক খাবো। সাজনা হয়ে যাওয়ার পর ডাল কাইটা দিছি, এখন নতুন পাতা গজাইছে, পাতাগুলো দেখা আর মনে মানতেছে না। কচিগুলো বাইরে, বুড়োগুলো বাইরে না, কচিগুলো বাইরে। একদম কড়াগুলো বাইরে, নাহলে খাইতে পারবো না। ওই গাছ থেকে কটা বাইরেও, এই গাছ থেকে করবো, এক গাছ থেকে সব বাইরেও না। এখন এই গাছ থেকে কয়েকটা পাতা নিন, কচি কচি দীক্ষা সবগুলাই কচি, ছিঁড়ে নাকে।